ভাই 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 আমার বেবি আছে, আবার সাথে তার অনেক পশু পাখি আছে, বিড়াল আছে, ডগ আছে। তো তাই। ওইগুলোর জন্য আমি যাতে মানে সব কাজ একসাথে করতে পারি এমন কোন হেড ড্রেয়ার আছে? এই যে একের মধ্যে সব, মানে একের ভিতর সব এটা এইটা ছোট মিনি, ছোট কিন্তু জাল বেশি, ঢাল বেশি। বলেন কি ভাই? হ্যাঁ রে ভাই, এটা আবার একটা ক্যাপ থাকবে সাথে নাকি? দেখেন আওয়াজ রে, মারাত্মক আওয়াজ। মারাত্মক মানে মারাত্মক ভাই। এটা কত টাকা ভাই? এটার দাম তো ভাই 2803,000। আপনি দিবেন কত? অনলি আজকে রেট 850 টাকা। ভাই মাথা নষ্ট করো আবার। মাথা নষ্ট করা, জাস্ট ভিডিও দেন নাম্বারে হোয়াটসঅ্যাপ করেন, স্ক্রিনশট দেন, ঠিকানা দেন, চলে যাবে আপনার গন্তব্যে। ধন্যবাদ। আসসালাম।